আর তাছাড়া এর আগেও তো আমরা কত বিপদে পড়েছি, সেই সব বিপদ তো পার করে এসেছি। আচ্ছা আচ্ছা, তুমি নিজের প্রাণ, নিজের নিরাপত্তা নিয়ে এতটুকুও ভাবো না? সে তো তুমিও ভাবো না। যদি ভাবতে তাহলে নিজের রাজ্য, রাজত্ব, নিজের বাগদত্তাকে ছেড়ে জেদ করে আমার সঙ্গে যেতে না। আমিও তো তোমাকে কতবার ফিরে যেতে বলেছি, তুমি কি গেছো? অদ্ভুত মেয়ে তো, নিজের জেদ কোনো অংশে কম না, সে বলছে নাকি আমার জেদ নিয়ে। সামনে দেখো, ছোট্ট একটা পাহাড়। কিন্তু পাহাড়ের চূড়োটা কেমন অদ্ভুতভাবে চকচক করছে। এত উঁচু থেকেও বোঝা যাচ্ছে। দেখতে তো পাচ্ছি। এত ঝিলমিল করছে কেন? গগনরাজ, চলো তো, আমাদের স্মৃতিমনে উদ্ধারের কোনো সূত্র ওখানে পাওয়া যায় কিনা দেখি। এত গভীর জঙ্গলের মধ্যে পাহাড়ের উপর এত সুন্দর একটা হ্রদ। তার মানে ওই স্ফটিক পদ্ম, ওই স্ফটিক পদ্মই এতক্ষণ ধরে চকচক করছিল। কিন্তু এই সরোবরের মধ্যে এই স্ফটিক পদ্ম কেন? ওটা প্রণয় পদ্ম। কে কে কথা বললো? ভয় নেই, ভয় নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। এখানে তো কেউ আসেই না। মানুষের গলা পেয়ে আমি অবাক হয়ে বেরিয়ে এলাম। কে তুমি? আমি তো অভিশপ্ত এক প্রাণ। এই পরিত্যক্ত জায়গায় আটকে রয়েছি। কুমিরটা অদ্ভুত তো, এভাবে কাঁদছে কেন? আরে আচ্ছা, কেঁদো না তুমি, আগে বলো বলো শান্ত হয়ে কি হয়েছে? কে তোমায় অভিশাপ দিয়েছে? কে তোমায় অভিশপ্ত করেছে? আরে বলো। এই না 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 না, সরে আসো, সামনে যাওয়ার দরকার নেই। দূর থেকে আমরা যা শোনা শুনবো, সামনে গিয়ে নয়। এটাই তো আমার দুঃখ, আমার কাছে কেউ আসে না। যদি বা কেউ আসেও, ভয়ে কেউ আমার কথা শোনে না। তাই আমিও অভিশাপ কাটিয়ে উঠতে পারি না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে কাঁদতে হবে না। আমি শুনছি, কি করে তোমার অভিশাপ কাটবে বলো। বেশ, তবে শোনো, এই জায়গার নাম প্রণয় সরোবর, আর এই উদ্যান হলো প্রণয় উদ্যান। এখানে সব প্রশ্নের উত্তর কেবল ভালোবাসা। যদি কোনো প্রেমিক যুগল এখানে আসে, যাদের ভালোবাসা খাঁটি, তারাই শুধু আমাকে অভিশাপ মুক্ত করতে পারবে। প্রেমিক যুগলের কথা আমি জানি না, তবে আমি চেষ্টা করে দেখতে পারি। কি করতে হবে বলো। মেয়ে, তুমি খুব ভালো। আমাকে কেমন বিনা দ্বিধায় সাহায্য করতে চাইলে, ওই জলের মধ্যে থাকা প্রণয় পদ্ম আগে তুলে আনতে হবে। পদ্ম তো জলের মাঝখানে, সেখানে পৌঁছবো কি করে আমরা? কেন? আমার পিঠে করে। এসো এসো এসো। না, একেবারে কুমিরকে বিশ্বাস করো না তোমরা।
এরা বড্ড ধূর্ত, ছল প্রকৃতির। আমি